হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের জন্য একটা নতুন ভিডিও ক্রিয়েট করেছি। আজকে দেখবেন শাড়ির ব্লাউজ কাটিং ও সেলাই সহজ পদ্ধতিতে দেখাবো। আজকে আমি 10,000 টাকা দিয়ে একটা শাড়ি কিনলেও ম্যাচিং কালার ব্লাউজ না পরলে পরিপূর্ণ দেখায় না, তাই শাড়ির সাথে ব্লাউজ খুবই ইম্পর্ট্যান্ট। এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে আপনিও আজ তার ব্লাউজ তৈরি করতে পারবেন। তাহলে দেখুন ভিডিওটি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিতে ক্লিক করে রাখুন। নতুন ভিডিও সবার আগে দেখতে পারবেন নোটিফিকেশনের মাধ্যমে। ধন্যবাদ। প্রথমে আমি এভাবে একটা ভাঁজ দেব। আমার ব্লাউজের বডি হচ্ছে 36, প্রথমে আমি 5 ইঞ্চিতে গলার মাপ দিব। আমি গোল গলা দেবো, এটা 6.5 মোহরা, আর ব্লাউজের লম্বা হচ্ছে 13 হলে আমি 13.5 দেবো। কাদের সেলানো 1/2 ইঞ্চি, বেশ। গলার জন্য 5, হাতের মোহরার জন্য 6.5, লম্বা 13, 1/2 ইঞ্চি 32, 13.5। এ হচ্ছে গলাতে একটা দাগ দিলাম চকের, মোহরাতে একটা দাগ দিলাম চকের, আর লম্বাতে একটা দাগ দিলাম চকের। গলার জন্য 4.5 নিলাম, কাঁধ 12, 1/2 6, 1/2 ইঞ্চি 32, 6.5, 32 সেলানোর জন্য, 1/2 ইঞ্চি সেলানোর জন্য 6.5। বডি 36, 36-এর 4 ভাগের 1 ভাগ 9, 36-এর 4 ভাগের 1 ভাগ 9, এত হয়ে গেল। মোহরাতে দাগ দিলাম, গলাতে দাগ দিলাম, কোমর থেকে বুক পর্যন্ত দাগ দিলাম। এটা পিছনের পার্ট, সবসময় খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে পিছনের পার্ট, এটা হচ্ছে টেকিন, পিছনে একটা টেকিন হবে, এই টেকিন একটা মাছ বরাবর দিলাম টেকিনটা। এটা হলো গলা, এটা হলো মোহরা। এখন কেটে ফেলতেছি। পাশে সব সময় 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে, পাশে 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে। সেলানোর পরে অনেক সময় ডোলা বাড়ানোর দরকার হলে বাড়াতে পারবে। সব সময় 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে এই পাশে। আর নিচে বর্ডারের জন্য আমি 1 ইঞ্চি কাপড় বাড়তি নিলাম, পাশে 1 ইঞ্চি কাপড় বাড়তি নিলাম, নিচে বর্ডারের জন্য 1 ইঞ্চি কাপড় বাড়তি নিলাম। এত হয়ে গেল। এখানে সাকান দিয়ে দিলাম, বেশ হয়ে গেল। পরে এটা হচ্ছে সামনের পাট। সামনের পাট কাটার সময় 1 ইঞ্চি কাপড় বাড়তি নিতে হবে। সামনের পাট কাটার সময় 1 ইঞ্চি কাপড় বাড়তি নিতে হবে, কেন এটা দেখাইতেছি। বাড়তি নিতে হবে বলতে ভাঁজটা একটু এদিকে ঘুরিয়ে দিবেন, কথা কই তুমি বরবাদ করছেন। আচ্ছা, খাওয়ান ইচ্ছা second ulit to gan. No koi nahi jaya na dekha na. Budhi. Arun mana hai aadhar. ये पार्ट टाइम बनाएगी ये नहीं करेगी इधर এটা ফিশনের পার্ট কাটা হলো এখন সামনের পার্ট কাটার সময় ভাঁজটাকে 1 ইঞ্চি পরিমাপ 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখতে হবে কেন বাড়তি রাখতে হবে এটা দেখাইতেছি আমি ভাঁজ দেওয়ার সামনের পাশে যে জায়গাটাতে বুতাম হবে বুতামের জন্য আর কাজার জন্য আমি আধা ইঞ্চি কাপড় বাড়তি রাখছি দেখুন আমি আধা ইঞ্চি কাপড় এই পাশে বাড়তি রাখছি গলার পাশে এটা হচ্ছে নিচেরটা হচ্ছে সামনের পার্ট আর উপরেটা হচ্ছে পিছনের পার্ট সামনের পার্টে বুতামের জন্য আমি আধা ইঞ্চি কাপড় বাড়তি রাখছি এটা সব সময় খেয়াল রাখতে হবে ব্লাউজ কাটার সময় আমি সামনের গলা 4.5 দিলাম বাস কেটে ফেলতেছি আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে এখানে ফোন 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে আর এখানে 1 ইঞ্চি আমি একটা মার্জিন দিয়ে দিই তাহলে আপনারা সহজে বুঝবেন এ এ এখানে এটা কেন বাড়তি রাখতেছি শিলানোর সময়ও বুঝবেন আর আমি আগে বুঝিয়ে দিব দেখুন আমি কিভাবে কাটতেছি এখানে 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখছি सेम এখানে আধা ইঞ্চি কাপড় বাড়তি রাখছি বুতামের জন্য আর এখানে বাড়তি রাখছি এখানে একটা টেকিন হবে সামনের পিছনের পার্টে 2টা টেকিন আর সামনের পার্টে 8টা টেকিন দুই পাশ মিলিয়ে 8টা টেকিন এক পাশে 4টা অন্য পাশে 4টা 8টা টেকেন আমি দেখিয়ে দিতেছি টেকিনের মিডল 8.5 8.5 দিয়ে নিচে টেকিনের মিডল দিলে সবার জন্য পারফেক্ট হয় এখানে আমি একটা দাগ দিলাম চকের এখানে একটা দাগ এ এখানে একটা দাগ আর মোহরা থেকে এখানে একটা দাগ দেখুন আমি টেকিনের মিডলে করতেছি একটা দুইটা তিনটা চারটা এই 4টা টেকিন এখানে সাকান দিলাম এখানে যেহেতু টেকিন হবে ওইজন্য আমি একটু বড় করে কেটে দিতেছি এটা হচ্ছে সামনে পার্ট সব সময় কি রাখবেন এটা সামনে পার্ট এখানে একটা তারপর দেখুন এখানে একটা টেকিন দিবেন যে এখানে 2 সুতা পরিমাণ কাপড় ফেলে দিতে হবে এখানে 1 ইঞ্চি বাড়তি রাখছি এই টেকিনটা দিলে এখানে কমে যাবে দেখছেন কমে গেছে আর নিচে যেটা বাড়তি রাখছি এটা তো বর্ডারের জন্য আমি খুব সহজে বুঝিয়ে দিলাম আর টেকিনগুলো ও পাশেও বরাবর করে দাগ দিয়ে নিতে হবে দেখুন চকের দাগ অলরেডি চলে আসছে। এ হয়ে গেল ব্লাউজ কাটিং। এবার হাতা, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। এখন হাতা, হাতা কাটবো। কাপড়টা ভাঁজ করে নিলাম। সবসময় খেয়াল রাখতে হবে কাপড়টা সুন্দর করে ভাঁজ করতে হবে। হাতার লম্ব হচ্ছে 12 হলে আমি 13 নিব, তাহলে দুই দিক থেকে সিলাইয়ের কাপড় সহ চলে আসবে। হাতার মোহরা 7, হাতার মুখ 10। হয়ে গেল হাতা। কাপড়টা সোজা করে নিই, হাতা কাটিং শেষ। এবার মেন শাড়িটা কাটবো। এটা হচ্ছে শাড়ি, এটাতে দুই দিকে কাজ আছে। দেখুন, এ একদিকে একটা কাজ, এ একটা কাজ। দুই দিকে কাজ হলে বুঝতে হবে কোমরেও কাজ হবে, হাতায়ও কাজ হবে। আর আমরা যদি কোনো এখানে একটা কাজ দেখতাম, একটা না থাকতো, একটা কাজ থাকতো শুধু, তাহলে বুঝতে হবে কাজটা শুধু হাতা হবে, কোমরে হবে না। একটা কাজ থাকলে, শুধু একটা কাজ থাকলে ওটা কোমরে হবে না, শুধু হাতায় হবে। আর দুইটা কাজ থাকলে কোমরে হবে, হাতায় হবে। তো আমরা প্রথম কোমরের জন্য কেটে নিতেছি, মানে ব্যাক পার্ট, পিছনের পার্ট কাটতেছি প্রথম। আস্তরের ব্লাউজ কাটার সময় সবসময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে। এই দেখুন, এই শুধু গলাতে আমি বরাবর করে কাটবো। গলার আমি যেটা কাটছি সেম আস্তরের কাপড় গলার মাপ যা আছে বরাবর করে কাটবো। আর বাকি সব পাশে 1, 2, 3, 4, বাকি 4 পাশে আমি আধা ইঞ্চি করে কাপড় বাড়তি রাখবো। কেন রাখবো ওটাও দেখবেন। শুধু গলাতে আমি বরাবর করে কাটবো, বরাবর করে কাটলাম। বাকি 4 পাশে আমি আধা ইঞ্চি বা 2 সুতা করে বাড়তি কাপড় রাখতেছি। এই 4 পাশে বাড়তি রাখার কারণ হচ্ছে সেলাই করার সময় কাপড় শর্ট পড়বে না। পিছনের পার্ট হয়ে গেল। এবার সামনের পার্ট। এ হচ্ছে সামনের পার্ট। এখানেও সেম, আমি গলাটা শুধু বরাবর নেব আর বাকি সব ফাঁসে আমি আধা ইঞ্চি করে বাড়তি রাখবো কাপড়। আমি যেভাবে কাটতেছি এভাবে কাটলেও শাড়ির ব্লাউজের জন্য পারফেক্ট কাপড় শর্ট পড়বে না, 3/4 হাতা দেওয়া যাবে। আমি এটা 3/4 হাতার মতোই দেবো, একটু শর্ট আর কি। 3/4 হাতা সাধারণত 15 প্রয়োজন হয় বা 16, এটা হচ্ছে 13। এই সেম গলাটা আমি বরাবর কাটলাম আর বাকি চারপাশে আধা ইঞ্চি করে বাড়তি কাপড় রাখলাম। চারপাশে আমি আধা ইঞ্চি করে বাড়তি কাপড় রাখলাম। এই হয়ে গেল সামনের পার্ট। প্রথম পিছনের পার্ট কাটলাম, এখন সামনের পার্ট। শাড়ির ব্লাউজের সামনের পার্টে কোনো কাজ থাকে না, পিছনের পার্টে কাজ থাকে বেশিরভাগ। বেশিরভাগ না, শাড়ির ব্লাউজের পিছনের পার্টেই কাজ থাকে। আর এটা হচ্ছে হাতা, হাতাতেও সেম, হাতাতেও সেম। চারপাশে আধা ইঞ্চি করে বাড়তি রাখতে হবে। সেলানোর সময় বুঝবেন কেন বাড়তি রাখার দরকার হয়। হাতাতে রাখলাম, রেখে আধা ইঞ্চি করে, এখানে একটু বেশি বাড়তি রাখলেও সমস্যা নাই। হয়ে গেল। এটা হচ্ছে হাতার দুইটা একসাথে আমি রাখলাম, সামনের পার্ট, পিছনের পার্ট, এ হাতা। ওকে, to leave this town, cause lately I've been feeling down. The cold nights just don't feel the same. Oh, pack my life inside a car, hit the bud and drive real far. Put that record on me and die. Oh, I'm dreaming of you, I dream you. Face reflecting bright green, brights and blues. You know I kinda want to disappear with you, but I don't think that is what I would usually do. You know it's just like I felt the heat the moment he pressed his lips up against mine. place. I'ma just dive right into the wild side, and I'ma ride the wave until I die, until I die. The silence fades into the night. Coyotes sing at the moonlight. These open highways are calling our name, and now it's time for us to escape. Feel the wind touch our face. Let's take a spin to a foreign place. These open highways are calling our name, and now it's time for us to escape. Escape to a world we don't know. Escape into the great unknown. Escape to a world we don't know. Escape into the great unknown. Escape, let's escape. Let's escape. I won't let go until the sunrise. These open highways are calling our name, and now it's time for us to escape. Wave goodbye to your city life. Say hello to the desert sky. These open highways are calling our name, and now it's time for us to escape. Escape to a world we don't know. Escape into the great unknown. Escape to a world we don't know. Escape into the great unknown. Escape, let's escape. Let's escape. I was ready to surrender my heart to you, only you. These lights all around me keep blinding my eyes from you and the truth. Don't tell me, don't tell me, don't tell me why. I know you won't save my life. Save my life. Baby, keep on, you're making the waves. You and I will never be saved. Be saved. If the walls come down, will you pick me off the ground? If the walls come down, will you save me or burn me down? Tell me, don't tell me why. I know you won't save my life. Save my life. Baby, keep on, you're making the waves. You and I will never be saved. Be saved. If the walls come down, will you pick me off the ground? Above the stars, that night won't scare us falling. one of my fists, we fire starters. One out of a million, we'll reach those heights. Always in a feeling that I won't deny that one. Never the top, look in my eyes, I'm on the rise. It's easy to set a young heart on the run, to see it crashing up the sky, falling one by one. Walking alone on the coldest night, there's nothing I could ever say to change your mind. I gotta live. I need to know if you'll give me a second chance. They don't come on often, but please, you know I can't stand it when you don't talk to me, when you don't talk to me, yeah. There's something inside, yeah, there's something inside that brings me back to you, yeah. No, I can't hide it. No, I can't hide it anymore. Something inside, yeah, there's something inside that brings me back to you, yeah. No, I can't hide it. No, I can't hide it anymore. way I make you nervous. A tragedy, I'm a beautiful disaster. A reckoning, you wonder how I got this way. You think I'm someone to be saved, someone to clean up and tame. Oh, some things never change, never change. Oh. You think I would look pretty on your arm once you cover up my bruises and battle scars, but it always ends the same. Can't bear the things I've had to face. Got you crying on your knees in pain. Oh, some things never change, never change. Oh. You break your back to make me feel again, suffocate to make me breathe again, lose your mind from endless pain. Some things never change, never change. Oh, redemption ever came. I stopped asking for forgiveness, cause you should know only fools tread with the angels. Fear to go, but you keep trying to get too close. Save myself by turning into stone. So save your judgment, cause you just don't know. But some things never change, never change. Oh, they say I should forgive.